আজকে প্রত্যেকটা ফ্রিজে আপনার একদম শীতকালীন অফার থাকবে, মানে শীতে গরম অফার ভাই। হ্যাঁ, একদম এই বছরের শেষ ডিসকাউন্ট থাকবে, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে এবং কি আপনার প্রত্যেকটা ফ্রিজে ধামাকা অফার পাবেন আপনারা, ঠিক আছে? তো এই শীতে কিন্তু গরম অফার পাবেন প্রত্যেকটা ফ্রিজে আমাদের কাছ থেকে। আপনার বড় থেকে যত ছোট থেকে বড় ফ্রিজ, বড় থেকে ছোট ফ্রিজ, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। জি, একদম হোলসেল প্রাইস, পাইকারি দামে। জি, আমরা প্রথমে এই ফ্রিজটা দেখাচ্ছি, দেখেন এটা 142 জিডি মডেল। হ্যাঁ, এটা কিন্তু আপনি দেখেন গ্রাফিক্সটা খুবই চমৎকার থাকবে। হ্যাঁ, আর এটা লেগে আপনার গ্লুজ ভলিউম 148 লিটার, আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ আর 600 গ্যাস, এমনকি এনার্জি সেভিং 5 স্টার এনার্জি রেটিং। হ্যাঁ, 100% কভার কন্ডেন্সার। এই দেখেন ভিতর অংশটি দেখাই আমি একটু, উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, খুবই চমৎকার থাকবে। আচ্ছা, 3-4 জনের ফ্যামিলির জন্য এটা যথেষ্ট। হ্যাঁ, আপনারা অনেক নতুন যারা সংসার করতেছেন, নতুন সংসারের জন্য তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আর অনেকে আছে যে আপনার দেখা যাচ্ছে হস্টেলে অথবা আপনার ব্যাচেলার থাকেন যে ভাই ব্রাদাররা, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন একদম কম টাকায়, ঠিক আছে? অসাধারণ এই প্রোডাক্টটা। তো এটা আপনার 65 থেকে 70 ওয়াট। হ্যাঁ, একদম ওয়াট কিন্তু কম, এত কম। আপনার সর্বোচ্চ কারেন্ট বিল আসবে 70 থেকে 80 টাকা। 70 থেকে 80 টাকা? হ্যাঁ, কারেন্ট বিল সারা মাসে আপনার 70 থেকে 80 টাকা কারেন্ট বিল আসবে। তো এই চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। মার্কেট প্রাইস 28500 টাকা ভাই, 28500 টাকা। আমরা হোলসেল প্রাইস দিব মাত্র 22800 টাকা। 22800 টাকা? 22800 টাকা কিন্তু খুবই চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। আচ্ছা, এটা তো অনেকগুলো গ্রাফিক্সও হবে। হ্যাঁ, অনেক ধরনের কালার আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? এরপর দেখাই, এটার পরে আরেকটা ফ্রিজ আছে, দেখেন এক কালারের ভিতরে যারা নিতে চান, আর একটু বড়, এটা লেগে 150 জিডি মডেল, ঠিক আছে? একদম ব্ল্যাক। হ্যাঁ, 150 জিডি মডেল, 175 লিটার গ্লুজ ভলিউম এটা, ঠিক আছে? হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ জি, আপনি দেখেন, এই দেখেন এটা উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। হ্যাঁ, এটা মডেল 150 ভাই, স্পেস আছে ভালো। জি জি, অনেক স্পেস, পাশে কিন্তু অনেক বড়, অনেক জায়গা, এবং কি এটা কিন্তু অনেক হেভি একটা ফ্রিজ, অনেক হার্ড একটা ফ্রিজ, খুবই চমৎকার এই ফ্রিজটা। আপনি এটা মার্কেট প্রাইস 29800 টাকা, 29800 টাকা। আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পাইকারি দামে নিতে পারবেন মাত্র 23850 টাকায়। 23850 টাকায় খুবই চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পার্সেল করতে পারবেন একদম অফিসিয়াল শোরুম। এটা ভিশন কোম্পানির অফিসিয়াল শোরুম। শুধু ফ্রিজ না ভাই, আমাদের কাছ থেকে যত প্রোডাক্ট আছে, টেলিভিশন, ডিপ ফ্রিজ, ওয়াশিং মেশিন, হোম অ্যাপ্লায়েন্স, যত প্রোডাক্ট আছে ভিশনের, সব কিছু কিন্তু একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। জি জি, একটা দোকানদার 20 পিস 30 পিস কিনে যে রেটে পায়, আপনি একটা কিনেও কিন্তু আমাদের এই শীতকালীন অফারে এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, 180 জিডি একটা মডেল, খুবই চমৎকার অস্থির একটা ফ্রিজ। আপনি থাকবে উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। দেখেন পিছনের প্রত্যেকটা ফ্রিজে হালকা একটু নীলচা, মানে তার ব্যাকগ্রাউন্ডগুলো, এটা হলো ফুড গ্রেড মেটাল ইউজ করা, যেটা আপনার এই জন্য আপনারা বুঝতে পারবেন যে হালকা একটু যে সাদার ভিত্তিতে নীল আছে, যেটা নীল, এটা হলো অরিজিনালি ফুড গ্রেড ম্যাটেরিয়াল ইউজ করা। খাবারে কোনো দুর্গন্ধ আসবে না। হ্যাঁ, কোনো দুর্গন্ধ আসবে না, এবং কি আপনার খাবার নষ্ট হবে না। দেখেন খুবই চমৎকার, 5 স্টার এনার্জি আর 600 গ্যাস, 100% কভার কন্ডেন্সারের ফ্রিজটা। হ্যাঁ, এটা 180 জিডি মডেল, গ্লুজ ভলিউম আপনার 202 লিটার। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 35600 টাকা, 35600 টাকা। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 28500 টাকায়, 28500 টাকা। গ্লাস ডোর, ঠিক আছে ভাই, গ্লাস ডোর। আপনি এটা পানিতে গোসল করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার মরিচা দেওয়ার কোনো ভয় নাই, অ্যান্টি ফাঙ্গাল, ঠিক আছে? প্রত্যেকটি ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর গ্যারান্টি থাকবে ভাই, 10 বছর। প্রত্যেকটা ফ্রিজে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনি, ওই জায়গায় কিন্তু হোম সার্ভিসটা পেয়ে যাবেন। হ্যাঁ, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। এরপরে দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ কালার দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু আপনার 180 জিডি মডেলের। কালারটা দেখেন, পুরো দেখেন অনেক চমৎকার কালার থাকবে। হ্যাঁ, ডোরের গ্রাফিক্স গুলো কিন্তু একদম গ্লাসের মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, খুবই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে পাস করতে পারবেন। ভিতর অংশটা একটু দেখাই, এই যে উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। এটা কিন্তু একটু বড়। এই যে দেখেন ভেজিটেবল বক্স, র‍্যাক আছে, এখানে পকেট গুলো আছে। হ্যাঁ, খুবই চমৎকার, আর জায়গা কিন্তু পুরো 50-50। তো এটা মার্কেট প্রাইস 35600 টাকা। আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন 28500 টাকায়, 28500 টাকা ফ্রিজ। প্রত্যেকটি ফ্রিজ দেখতেছি মানে 28 থেকে 40 এর মধ্যে ভালো ভালো ফ্রিজ পাওয়া যায়। মানে আপনার 22 থেকে শুরু করে 22 থেকে আপনার আমাদের সর্বনিম্ন আছে 16000 টাকার ভিতরেও আছে, 15-16,000 ভিতরেও আছে। আর সর্বোচ্চ যারা একটু বড় ভিত্তি নিতে চায়, বড় ভিত্তি দেওয়া যাচ্ছে আমার কাছ থেকে 22800 টাকা থেকে আপনার 30-এর ভিতরে কিন্তু অনেক ভালো ভালো ফ্রিজ পাওয়া যায়। হ্যাঁ জি। এবার দেখেন একটা মিরর ফ্রিজ দেখাচ্ছি, দেখেন মিরর, এটা মিরর গ্লাস দেখেন খুবই চমৎকার থাকবে। এটা 222 আপনার মিরর, 222 লিটার মিরর,
এটা আপনি দেখেন আপনি খুবই চমৎকার 100% কভার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল ইউজ করা, দেখছেন, এবং অ্যান্টি ফাঙ্গাল ব্যাকটেরিয়া মুক্ত। আপনি নেট ভলিউম 222, গ্লুজ ভলিউম 229 লিটার। এটা ভিতর অংশ একটু দেখাই ভাই, আপনি এই দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। এটা ডিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। হ্যাঁ, খুবই চমৎকার ফ্রিজটা থাকবে, অসাধারণ ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারেন হোলসেল প্রাইসে। এটা মার্কেট প্রাইস আপনার 39,400 টাকা। 39,400 টাকা আপনি আমাদের শুনতে নিতে পারবেন হোলসেল প্রাইসে 31,520 টাকা। 31,520 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। এরপরে দেখা দেখেন 222 লিটার জিডিটা মডেল, খুবই চমৎকার অসাধারণ থাকবে। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 10 বছর গ্যারান্টি থাকবে, এবং কি 100% কভার কন্ডেন্সার আর 600 গ্যাস ইউজ করা, এনার্জি সেভিং। হ্যাঁ, এবং কি দেখেন আপনার ফুড গ্রেড, অ্যান্টি ফাঙ্গাল সবকিছু কিন্তু লেখা আছে, আপনি এই জায়গায় দেখে নিতে পারচেজ করতে পারবেন, সমস্যা নাই। এবার দেখেন উপরে দেখেন ডিপ অংশ, নিচে নরমাল অংশ। আচ্ছা, এটা হচ্ছে নরমাল, এই নিচেটা কিন্তু নরমাল অংশ আর উপরে ডিপ অংশ, কিন্তু 50-50 অনেক জায়গা কিন্তু ভাই। হ্যাঁ, অনেক স্পেস আছে। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা, 38,400 টাকা। আপনি আমাদের শুরু থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন 30,700 টাকা। 30,700 টাকা, জি 30,700 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। হ্যাঁ, এরপরে দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ দেখাচ্ছি, দেখেন অসাধারণ ফ্রিজটা। এটা 200 মিরর একটা মডেল। হ্যাঁ, একদম আপনার ক্রিস্টাল ক্লিয়ার। আপনি টিভি এই ফ্রিজটা নিলে আপনার ঘরের ডিসপ্লে লাগবে না, একদম ফ্রি। এটা যে পিছনের যে আপনার যে আমাদের রাস্তাটা দেখা যাচ্ছে, হ্যাঁ একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এই চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। এই ফ্রিজটা কিন্তু আপনার 206 লিটার আর 200 লিটার একটা ফ্রিজটা, 200 মডেল মিরর। তো এটা মার্কেট প্রাইস 37,900 টাকা ভাই। 37,900 টাকা আপনি আমাদের শুনতে নিতে পারবেন মাত্র 30,320 টাকায়। 30,320 টাকা, অনেক কমে ভাই। দেখেন কত চমৎকার, এটা হচ্ছে মিরর গ্লাস, 30,320 টাকা। জি, এরপরে দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ দেখাচ্ছি, দেখেন এটা হলো কি আপনার 222 মডেলের, খুবই অসাধারণ একটা ফ্রিজ। দেখেন 222 মডেলের, দেখেন কালারটা দেখেন ভাই, দেখছেন আচ্ছা অনেক অস্থির কালার থাকবে। পাওয়ারের মধ্যে আবার যে হ্যাঁ মহাকাশে যে স্টার থাকে না, এরকম একটা কালার, একদম খুবই চমৎকার থাকবে। এবং এটা ভিতর অংশটা দেখাই, দেখেন আপনার উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, অনেক জায়গা কিন্তু। আর প্রত্যেকটা ফ্রিজের ভিতরে আপনার ডিম ট্রে এবং আইস ট্রে এবং কি আপনার গ্যারান্টি কার্ড, মিনারেল বুক, কুচুনি সব দেওয়া থাকবে। জি, সব দেওয়া আছে ভিতরে, ঠিক আছে। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা ভাই। 38,400 টাকা আপনি আমাদের শুনতে নিতে পারবেন মাত্র 38,400 টাকা। 38,400 টাকা মার্কেট প্রাইস, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,720 টাকা। 30,720 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। দেখেন খুবই চমৎকার, 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে, 100% কভার কন্ডেন্সার আর 600 গ্যাস ইউজ করা। এরপর যারা একটু দেখেন একটু মোটা সোটা একটু ফ্রিজ পছন্দ করে, যারা একটু পাশে বেশি জায়গা বেশি, তাদের জন্য এই ফ্রিজটা আছে। দেখেন খুবই চমৎকার, একটু দেখেন ভাই ডোরটা দেখেন, অনেক অস্থির। 2023 এর নতুন মডেল। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই অস্থির একটা মডেল থাকবে, খুবই চমৎকার একটা মডেল আছে এই ফ্রিজটা। দেখেন উপরে দেখেন খুবই চমৎকার জায়গা, অনেক জায়গা কিন্তু, অনেক স্পেস, অনেক জায়গা, এক্সট্রা কোনো ডিপ আপনার লাগবে না আশা করি। হ্যাঁ, আর এখানে ভেজিটেবল বক্সটা কিন্তু অনেক প্রিমিয়াম লাগতেছে। হ্যাঁ, আপনার ডিম করে রাখা যায়, হ্যাঁ অনেকগুলো রাখা যাবে। আপনার ডিম ট্রে দেওয়া আছে, সাথে কিন্তু আর ট্রেও আছে, আইস ট্রে আছে, গ্যারান্টি কার্ড, মিনারেল বক্স সব দেওয়া আছে। আপনার দেখেন অনেক কিছু ব্যবহার করা, ডোরটা ভিতরে দেখেন কত জায়গা, অনেক জায়গা। হ্যাঁ, অনেক জায়গা, পকেটেই অনেকগুলো স্পেস হ্যাঁ। আছে। এরপরে দেখেন ফ্রিজের ভিতরে কিন্তু আরো জায়গা আছে, প্রচুর জায়গা দেখেন। হ্যাঁ, পুরো অস্থির থাকবে। তো এই ফ্রিজটা এটা লেগে আপনার 290 লিটারের ফ্রিজটা, ঠিক আছে। তো এটা মডেল 280, এটা মার্কেট প্রাইস 43,500 টাকা। 43,500 টাকা, জি 43,500 টাকা। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 34,800 টাকা। 34,800 টাকা, 34,800 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে পাস করতে পারবেন। জি, আচ্ছা ঠিক আছে। এরপর দেখে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, মিরুর জবা, যেটা মিরুর ভিতরে যেটা জবা ফুল, দেখেন খুবই চমৎকার, অসাধারণ একটা দেওয়া, গ্রাফিক্স দেওয়া, অসাধারণ। হ্যাঁ, তো এটা আমি ভিতর অংশটি দেখাই, দেখেন এই দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। হ্যাঁ, লম্বা অনেক বড় ডিপ। জি, 50-50 মেবি। হ্যাঁ, পুরো 50-50। তো এটা কিন্তু আপনি দেখেন ডিপ অংশ কিন্তু আপনার লেয়ার দেওয়া আছে এবং নরমাল অংশ কিন্তু লেয়ার আছে। হ্যাঁ, এবং ডিম ট্রে আছে, আইস ট্রে সবকিছু দেওয়া আছে। তো চমৎকার এই ফ্রিজটা আপনার কাছে পাস করতে পারবেন। এটা মার্কেট প্রাইস 38,400 টাকা। 38,400 টাকা আপনি আমাদের শোরুম থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন 30,720 টাকা। 30,720 টাকা একটা চমৎকার মিরর গ্লাসের একটা ফ্রিজ আপনার ঘরের সৌন্দর্যটাকে বাড়ায় ফেলবে। হ্যাঁ, ঠিক আছে, অনেক অসাধারণ। এরপরে দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও কিন্তু সেম, এটাও কিন্তু মিরর। দেখেন আপনার টিভি কিনলে আসলে ড্রেসিং টেবিল লাগবে না ভাই, মানে ফ্রিজ কিনলে মানে ডিসেবল ফ্রি, অর্থাৎ আমরা মিরর দেখতে চাইলে এটা হয়ে যাবে। আপনি দেখেন, আপনি পুরো আমার শোরুমটা কিন্তু দেখা যাচ্ছে, দেখেন এটা ভিতরে দেখেন একদম পিছনে কি আছে সব দেখা যাচ্ছে, একদম সম্পূর্ণ ক্লিয়ার দেখা থাকবে। তো এটাও কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা।
হ্যাঁ আমরা কিন্তু 38,400 টাকা নিচ্ছি না, হোলসেল প্রাইসে 30,720 টাকা রাখতেছি মাত্র। এটা 30,700, হ্যাঁ 30,720 টাকা একদম অফিসিয়াল শোরুমে, অফিসিয়াল প্রোডাক্টগুলো একদম আমাদের শোরুমে আইসা কোম্পানি সফটওয়্যারের মাধ্যমে বিল করা হয়, আইসা করে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। ঠিক আছে, এটা কিন্তু অরিজিনাল, অনেকে জিজ্ঞাসা করে ভাই শোরুম কিনা, এটা কিন্তু অরিজিনালি শোরুম, আপনি আইসা দেখে নেবেন। ঠিক আছে, এটা লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে জি, তা আমি একটু লোকেশনটা আবার বলে দিই, আমাদের শোরুমটার লোকেশন তো আমাদের শোরুমের লোকেশনটা একদম মিরপুর কালসি মোড় থেকে একটু পূর্ব সাইডে, আপনাদের মেইন রোডের সাথেই কিন্তু আমাদের মেইন রোডের উপরে শোরুমটা, ভীষণ শোরুম। তাই আপনারা অনেক যারা চিনতে ভুল করেন তারা আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর যারা অনেকে আসতে ব্যস্ততার কারণে আসতে পারেন না অথবা আসতে পারবেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ধরে আছে, চাই ফ্রিজগুলো আপনি ভিডিওগুলো দেখতে পারেন অথবা আপনার ছবিগুলো দেখে নিতে পারেন, ছবিগুলো দেখে অর্ডার কনফার্ম করতে পারেন ফোনের মাধ্যমে, সেক্ষেত্রে আমরা কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারিটা দিয়ে দিব। ঠিক আছে, তা এরপরে দেখেন এই ফ্রিজটা দেখেন, আমরা আপনার দামটা আবার বলে দিচ্ছি, এটা মার্কেট প্রাইস 38,400 টাকা, আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 30,700 টাকা। এরপরে দেখেন 238 লিটার মডেল এই ফ্রিজটা, 238 জি, আর 238 মডেল যারা নিচে ডিপ পছন্দ করেন, নিচে, হ্যাঁ নিজাম ভাই যারা নিচে ডিপ পছন্দ করে, মূলত হচ্ছে গ্রাম সাইডে কিন্তু নিচে ডিপটা খুব দরকার। জি জি জি, বিদ্যুতের যেহেতু সমস্যা দেয় গ্রামে, একটু দেখাই আমরা। তো এই ভিতর অংশটা দেখাই, দেখেন খুবই চমৎকার, উপরে নরমাল অংশ, নিচে ডিপ অংশ। দর্শক এটা হচ্ছে আপনার কন্ট্রোলিং সিস্টেমটা, এখানে হচ্ছে ভেজিটেবল বক্স, আর ট্রে আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা বক্স আছে। অনেকে কিন্তু ভাই আপনার এই বক্সগুলা অনেকে করে কি বয় নিতে চায় না, কয় ভাই বক্স তো 2 দিন পর, ঠিক আছে, কয় টানতে গেলে অনেক সময় আটকে যায় অথবা ধুইতে গেলে ফাইটা যায়, তাই এগুলো একদম ভুল কথা। ঠিক আছে, আপনার ফাটার কোনো ভয় নাই, ঠিক আছে, হালাইবেন ভাই, ভাঙবো না, ভাঙার কোনো ভয় নাই। খুবই হেভি মেটাল, বাংলাদেশের পপুলার ব্র্যান্ড আরএফএল কোম্পানির প্লাস্টিক, এটা নাম্বার 1 প্লাস্টিক আরএফএল, ঠিক আছে, এবং কি ফুড গ্রেড মেটাল ইউজ করা এই প্লাস্টিকের ভিতরে, আপনার ভাঙার কোনো ভয় নাই। এবং কি এই আপনি চাইলে ফ্রিজটা ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, অর্থাৎ আমি এটা সরাইও ইউজ করতে পারবেন, বক্স দিয়েও ইউজ করতে পারবেন, বক্স ছাড়াও ইউজ করতে পারবেন ভাই, দুইটা সিস্টেমে কিন্তু দেওয়া আছে। ঠিক আছে, দেখেন আপনার বক্স ছাড়াও ইউজ করতে পারবেন, চাইলে আপনি এই যে এগুলো আছে না, এগুলো বের করে নিয়েও ওয়াশ করতে পারবেন, করতে পারবেন, ধুইতে পারবেন, হ্যাঁ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, তো এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার, মজবুত, শক্তপোক্ত, অনেক পোক্ত, অনেক মজবুত, অনেক টেকসই। ঠিক আছে, তো এটা কিন্তু আপনার মার্কেট প্রাইস হলে গিয়ে আপনার 39,400 টাকা, 39,400 টাকা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে 31,500 টাকা, 31,500 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। অনেক ব্যাচেলর বাইরে আছে, হস্টেলে যে ভাই বোনরা থাকে তারা কিন্তু একটু ছোট ফ্রিজ খোঁজে, হ্যাঁ, তাদের জন্য একটা চমৎকার ফ্রিজ অথবা ফার্মেসির বাইরে নিতে পারে, অথবা আপনার অনেকে আছে মানে অনেক বেডরুমে রাখে যারা, হ্যাঁ অনেক কিন্তু এই ফ্রিজ ছোট ফ্রিজগুলো রাখে ড্রিঙ্কস রাখার জন্য, অফিসও রাখে, হ্যাঁ তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবে, খুবই চমৎকার একটা ফ্রিজ, এটা উপরেটা ডিপ থাকবে, হ্যাঁ, আর বাকিটা পুরোটা নরমাল, এবং এটা সবজি ডয়ার আছে অথবা অন্য কিছু রাখতে পারবেন, আপনার যেটা মন চাই এটা রাখতে পারবেন। হ্যাঁ, এটা আপনার ডিম ট্রে আছে এবং কি আইস বক্স আছে, সব দেওয়া আছে, তো খুবই চমৎকার এই ফ্রিজটা আপনি আমাদের কাছে পাস করতে পারবেন। 800 গ্যাস, 100% কপার কন্ডেন্সার, হ্যাঁ, এটা 101 মডেল, হ্যাঁ, এটা মার্কেট প্রাইস 19,800 টাকা, 19,800 টাকা আপনি আমাদের শুনতে নিতে পারবেন হোলসেল প্রাইসে মাত্র 15,840 টাকা, 15,840 টাকা। জি, এটা 262 জিডি একটা মডেল, এটা 271 লিটার গ্লোজ ভলিউম, কালারটা দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ফ্রিজের গ্রাফিক্স খুবই চমৎকার, আসলে ভাই কনসেপ্টগুলো একটু ইউনিক। আমাদের দেখেন আমরা একটা কালার দেখেন, একটা আপনার আসলে গ্রাফিক্সগুলো খুবই চমৎকার থাকবে, খুবই চমৎকার। হ্যাঁ, এটা ভিতর অংশটা একটু দেখাই, দেখেন উপরে কিন্তু বড় ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল, একদম 50-50। অনেকে কিন্তু 50-50 পছন্দ করে, যারা ছোট ডিপ পছন্দ করে না তারা কিন্তু অবশ্যই আমাদের ভিশনের ফ্রিজগুলো নিতে পারবে। এটা নিলে ডিপ ফ্রিজ এক্সট্রা লাগবে না, আর যারা হচ্ছে 5-6 জনের ফ্যামিলি মেম্বার, 7-8 জন, এটা এনাফ, আপনি এটা করতে পারবেন। হ্যাঁ, তাই দেখেন খুবই চমৎকার অসাধারণ জায়গা থাকবে। এটা মডেল নাম্বার 262, তো এটা কোম্পানি মার্কেট প্রাইস আপনার 41,100 টাকা, 41,100 টাকা আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 32,900 টাকা, এটা 32,900 টাকা, 900 টাকা। এরপরে দেখেন 252, এটাও কিন্তু বক্স সিস্টেম, ড্রয়ার সিস্টেম, দেখেন অসাধারণ এই ফ্রিজটা নিতে পারবেন। আর উপরের যে গ্রাফিক্সটা দেখেন, গ্রাফিক্সটা, কালারটা, ভিউয়ার্স আপনারা জাস্ট কনসেপ্টগুলো দেখেন, ওনাদের কনসেপ্টগুলো একটু ইউনিক, মানে ফুড টাইপের কনসেপ্ট। জি, দেখেন অসাধারণ। এই আপনি একটু দেখেন, আপনার ভিতরের অংশটা একটু দেখেন, এই দেখেন, এই ভিউয়ার্স এটা হচ্ছে নরমাল, হ্যাঁ, এই যে ভেজিটেবল বক্স, ভিতরে ডিম ট্রেটা, তারপর ডিম ট্রে, আইস ট্রে সব দেওয়া আছে, গ্যারান্টি কার্ড, মিনারেল বক্স সব ইনটেক থাকবে। হ্যাঁ, এবং কি আপনার ডোরের ভিতরে কিন্তু পকেট দেওয়া আছে, লেয়ার দেওয়া আছে, দেখেন এখানে কিন্তু 3টা লেয়ার দেওয়া আছে। জি, আর এটা ছিল বক্স। এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 40,500 টাকা, 40,500 টাকা আপনি আমাদের সুন্দর হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 32,400 টাকা, 32,400 টাকা। অসাধারণ ফ্রিজটা আপনাদের কাছে পাস করতে পারবেন। মানে বলছিলাম না যে 25 আর 35 এর মধ্যেই সব ফ্রিজ পাওয়া যাচ্ছে। জি জি,
ঠিক আছে। এরপর দেখেন আটা চমৎকার, এটা ব্লু কালারের ভিতরে, এটা আপনার 262 মডেল, খুবই চমৎকার অসাধারণ এই ফ্রিজটা। আপনি দেখেন এটা ভিতর অংশটি দেখাই, তাই দেখেন পুরো 50-50 পুরো 50-50 দেখেন, অসাধারণ। হচ্ছে নরমাল, উপর হচ্ছে ডিপ। জি, তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 41,100 টাকা, 41,100 টাকা। আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 32,900 টাকা। 32,900 টাকা চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আর এখন হচ্ছে দুইটা দেখেন নতুন মডেল এগুলো। এই দেখেন আপনি এই একটা ফ্রিজ দেখেন, কালারটা দেখেন খুবই অসাধারণ। যারা একটু বড় ফ্রিজ নিতে চান, আপনার জায়গা বেশি লাগে, তাদের জন্য এই ফ্রিজটা নিতে পারবেন। দেখেন অনেক চমৎকার, কালারটা দেখাই, বিশাল বড় ফ্রিজ। আর ভিতর অংশটা দেখেন, ভিতর জায়গাটা দেখেন। যারা ভীষণ পছন্দ করেন, খুঁজতেছেন, আমি বলবো যে এটা হচ্ছে মনেস্টার টাইপের ফ্রিজ। ডিপে 150 লিটারের মতো ডিপি আছে। হ্যাঁ, এটা হচ্ছে নরমাল। আর পকেটের ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ম্যাটেরিয়াল খুবই প্রিমিয়াম করা হয়েছে। ডোরে কিন্তু অনেক জায়গা দেখছেন, অনেক জায়গা, অনেক জায়গা। ওকে। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 46,100 টাকা, 46,100 টাকা। আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি 36,900 টাকা। 35 এর মধ্যে চলে আসছে, এত সুন্দর একটা ফ্রিজ। আপনি সরাসরি যদি ভিজিট করেন এই শপটাতে, এই অফিসিয়াল শপটাতে, আপনার এই ফ্রিজটা পছন্দ হবে। এরপরে দেখেন আপনার নিজাম ভাই আরেকটা চমৎকার ফ্রিজ মিরর ভিতরে যারা নিতে চায়, কালারটা দেখেন খুবই চমৎকার। এবং আমি আসলে আগে যে ভিডিও করছি দোকানে এই ডিজাইনটা দেখি, এটা একদম নিউ কালেকশন। দেখেন খুবই চমৎকার অসাধারণ ডিজাইন, ভিতরে জায়গাটা দেখেন, অনেক জায়গা দেখেন, অনেক জায়গা, স্পেস, আর অনেক বড়, অনেক জায়গা। যারা জয়েন্ট ফ্যামিলি আছেন তাদের জন্য এটা পুরো ভাই ফ্রিজ মনে হয় যে আমি ঢুকে দিতেছি, দেখছেন এগুলো যদি এই যে পুরো চমৎকার খুলে দেই না আমরা রেকগুলা, তাহলে একজন ঢুকে যেতে পারবে। অনেক অসাধারণ ফ্রিজটা। তো এটা কোম্পানির মার্কেট প্রাইস আপনার হলে আপনার 47,100 টাকা, 47,100 টাকা। আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 37,700 টাকা। 37,700 টাকা চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। জি, অনেক জায়গা, এমনকি চড়ায় অনেক জায়গা কিন্তু। আর আমাদের কাছে সব ধরনের ফ্রিজ কিন্তু একদম অ্যাভেলেবেল। আপনি নিতে পারবেন। আমাদের যে ডিসপ্লেতে যেহেতু জায়গা কম, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখাতে পারতেছি না। তাই আমাদের কাছে কিন্তু আর অনেক ফ্রিজ আছে, অনেক মডেল আছে, দেখেন অ্যাভেলেবেল। এমনকি ডাবল ডোর যারা নিতে চান নিজাম ভাই, ডাবল ডোর সাইড বাই সাইড, তাদের জন্য কিন্তু সুখবর, আমাদের ফ্রিজে বিশাল একটা ধামাকা অফার চলতেছে। ডাবল ডোর, বিগ অফার। ঠিক আছে, তাই অফারটা হলে কি এটা আপনার মার্কেট প্রাইসটা আমরা বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি, ওটা দাম রাখতেছি 68,000 টাকা। 800 ভাই, দাম কিন্তু প্রায় 1 লাখ টাকা। আপনার 1 লাখ টাকাতে ডিসকাউন্ট, আমাদের বিশাল একটা অফার দিচ্ছে আমাদের কোম্পানি, মাত্র 68,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 68,000 টাকা আমাদের কাছে পাস করতে পারবেন। ডাবল ডোর সাইড বাই সাইড, এবং কি ব্ল্যাক, মানে পুরো বডিটা থাকবে ব্ল্যাকের ভিতরে আপনার টাচ সিস্টেম আছে, ওয়াটার ডিসপেন্সার আছে। আপনি গ্লাস ধরে পানি খেতে পারেন, ঠান্ডা পানি খেতে চাইলে আপনি খেতে পারবেন। আর এই ফ্রিজটাতে আপনার এটা কিন্তু নন ফ্রোস্ট ফ্রিজ, যেটা সাইড বাই সাইড ডাবল ডোর নন ফ্রোস্ট ফ্রিজ। তো আপনি ওই ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস। এটা শুধু ডিসেম্বর মাসের জন্য মাত্র 68,000 টাকা দাম থাকবে। ডিপ ফ্রিজ আছে, দেখেন আপনার ডিপ ফ্রিজ যদি অনেক কাস্টমার ভাই আছে ডিপ ফ্রিজ নিতে চায়, সেক্ষেত্রে তার কিন্তু ডিপ ফ্রিজ নিতে পারে। দেখেন আপনি 150 লিটারের ডিপ ফ্রিজ, দেখেন 150 লিটারের, এটা কিন্তু আপনার গ্লাস আছে, দেখেন অনেক জায়গা আছে ভিতরে, দেখেন খুবই চমৎকার। আপনি চাইলে দুটো সাইড থেকে খুলতে পারবেন এটা। এই ফ্রিজটার কারা কাস্টমার আমি একটু বলে দিই, যারা হচ্ছে দোকানদারি করেন, ছোট ফ্রিজটা একটা কোল্ড ড্রিঙ্কস রাখবেন, অনেকেই রাখেন, তারা দেখতে পারেন খুবই চমৎকার একটা। এবং কি বাসা বাড়িতেও কিন্তু অনেক প্রচুর ইউজ করা হয় এই ফ্রিজটা। তো এটা মার্কেট প্রাইস 29,200 টাকা। 200 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 23,400 টাকা। দেখেন অনেক জায়গা 23,400 টাকা। অসাধারণ ফ্রিজ। এরপরে দেখেন আপনার আরেকটা ফ্রিজ দেখাই। এই দেখেন ফ্রিজটা খোলাও হয় না, একদম ইনটেক রয়েছে, দেখেন প্রোডাক্টগুলো, মানে ভিশনের প্রোডাক্টগুলো একটু আপনারা জাস্ট কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার থাকবে, দেখাবো খুবই চমৎকার। এবং এটা কোয়ালিটি ম্যাটেরিয়াল গুলো কিন্তু অনেক ভালো। আচ্ছা একটু উঠাই, এই দেখেন এটা ইনটেক আছে, তো এখন পর্যন্ত খোলা হয় নাই। এই দেখেন আমি খুলতেছি, এই দেখেন এটাও গ্লাস সিস্টেম দেখেন। আচ্ছা এখানে লাইট আছে, দর্শক এটা তো লাইট আছে। আপনার এই যে এটা ডোর দেখেন, আমি দেখাই এটা গ্লাসটা। আচ্ছা ডোরটা মানে এখনো খোলা হয় নাই, এই দেখেন ডোরটা খোলা হয় নাই, তো আমি এখন খুলে দিচ্ছি এটা। এই দেখেন স্লাইড, এই দেখেন স্লাইড। তারপরে গ্লাস সিস্টেম আছে। আপনারা অনেকে চাইলে আপনি গ্লাসটা খুলেও নিতে পারবেন। যারা আছে যে আপনার গ্লাসে আপনার প্রবলেম মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনি কিন্তু খুলে নিতে পারবেন একদম ইজিলি। ঠিক আছে, একদম ইজিলি খুলে নিতে পারবেন। তো খুবই চমৎকার এই ফ্রিজটা নিতে পারবেন। আপনি চাইলে দেখেন আপনার কত চমৎকার, এটা কিন্তু উপরে কিন্তু গ্লাস উপরে একটা গ্রাফিক্স দেওয়া, দেখেন মিলে যাচ্ছে, একটা সুন্দর গ্রাফিক্স, খুবই অসাধারণ কিন্তু। দামটা বলে দিন। তো এটা ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার একটা গ্রাফিক্স দেওয়া আছে, খুবই চমৎকার এই ফ্রিজটা নিতে পারবেন। তো এটা মার্কেট প্রাইস 38,700 টাকা। 38,700 টাকা আপনি আমাদের সঙ্গে নিতে পারবেন হোলসেল প্রাইসে 30,960 টাকা। 30,960 টাকা। জি ঠিক আছে। এরপর একটা বড় দেখতে, এই দেখেন আটা বড় ফ্রিজ দেখাচ্ছি। এটা লেগে 300 লিটার, দেখেন 300 লিটার, জি 350 লিটার ভাই। দেখেন ভিউয়ার্স, এটা গ্রাফিক্সটা কিন্তু চোখে লাগার মতো। 350 লিটার, এটা 350 লিটার। 350 লিটারের।
এটা ইউলু কালার একটা ফ্রিজ দেখেন, খুবই চমৎকার। এই দেখেন গ্লাস ডোর, এই দেখেন এটা ডাবল ডোর, ভিতরে কিন্তু আবার ডাবল গ্লাস দেওয়া আছে, দেখছেন খুবই চমৎকার। আচ্ছা, আমরা দেখাইলাম না আসলে অনেক ইনটেক তো। আর যখন নাকি আপনি খুলবেন ফ্রিজটা রাতের বেলা, তখন কিন্তু লাইট জ্বলবে। জি, দামটা বলে দিন। তো এটা এই ফ্রিজটা আপনার কোম্পানি মার্কেট প্রাইস 44,900 টাকা, 44,900 টাকা। আপনি আমাদের শোরুম থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 36,000 টাকা। 36,000 টাকা সাড়ে 300 লিটার। হ্যাঁ 36,000 টাকা, প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে ভাই এই ফ্রিজটা। 10,000 টাকা প্লাস ডিসকাউন্ট থাকছে।